আমরা পিতৃহত্যার দায় নিয়ে বেঁচে আছি প্রভু, আমাদের ক্ষমা করো। আমরা আমাদের পরিচয় মুছে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রের পাপ বয়ে বেড়াচ্ছি প্রভু, আমাদের ক্ষমা করো। টুঙ্গিপাড়ার সাদা মার্বেল পাথরের কবর থেকে আওয়াজ আসে, ওরা আমার সন্তান, আমার কোনো ক্ষতি ওরা করবে না। আমাকে ক্ষোভের মধ্যে ছিঁড়ে খায় এই দিব্য কণ্ঠ। আমি বারবার অপ্রকৃতস্থ হয়ে যাই। হায়নাদের গুহা থেকে বাংলাদেশ নামের রক্তমাখা আহত হরিণ শাবক উদ্ধার করে আনলো যে যোদ্ধা, আমরা কাপুরুষের খোলসে সেই যোদ্ধাকে খুন করলাম। আমরা পাপী, আমরা নরপিশাচ প্রভু, আমাদের ক্ষমা করো। আমরা শুধু একজন পিতা, একজন ভাই, একজন হিমালয়, একজন বাংলাদেশকে হত্যা করেই ক্ষান্ত হইনি, তাকে নিয়ে ব্যবসা করেছি, কাদা ছড়ছড়ি করেছি রাজনীতির নোংরা নর্দমায়, তার আদর্শ ছিঁড়ে খেয়েছি শকুনের মতো। হ্যাঁ, আমরা পাপী, আমরা অপরাধী প্রভু, আমাদের ক্ষমা করো। আমরা ইতিহাস, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস খুন করেছি। হে মৃত্যুঞ্জয় পুরুষোত্তম পিতা, আমাদের ক্ষমা করো।